জীবনে খারাপ সময় আসা ভালো, খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের ব্যবহারটা সারা জীবন মনে থেকে যায়। মানুষের সময় যখন খারাপ যায় তখন অনেক কিছু শুনেও সহ্য করে নিতে হয়। কথা হজম করতে শিখুন, এটা আপনাকে জিততে সাহায্য করবে। নিজেকে কখনো খারাপ ভেবো না, কারণ বদনাম করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আছে। অন্যের কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগেই মূল্য নিয়ে ফিরে আসুন। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের।